গৌরী রান্নাঘর থেকে আজকে আমি যে রেসিপিটি দেখাবো সুজি আম দিয়ে কেক। আমি একটা বড় আম নিয়েছি, আমটাকে আমি কেটে ডুমডুম করে নিয়েছি। আর আমার সুজি তো লাগবেই, আর আমার দুধ লাগবে। আমি রিফাইন অয়েল নিয়েছি হাফ কাপ, আর অনেকে ঘি আর বাটার দিয়ে তৈরি করে, আমি একটু এড়িয়ে চলতে চাইছি বলে আমি রিফাইন অয়েল দিয়ে করব। আর চিনি নিয়েছি, চিনি, আম আর সুজিটাকে আমি মিক্সি করে নেব। আর ডেকোরেশনের জন্য আমি কাজু নেব, আর একটু পেস্তা নেব, আর বেকিং পাউডার। আসুন দেখে নিন কী করে আমি কেকটা তৈরি করছি। এবার আমি যে সুজিটাকে মিক্সি করে নেবো, এটা আপনারা মোটা সুজি বা বারিক সুজি সবই আপনাকে মিক্সি করতে হবে। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি দিয়েছি, দিয়ে আমি মেজারমেন্ট কাপের আরও হাফ কাপ সুজি নিলাম। এবার আমি মিক্সি করে নেব। চিনিটা মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি নিয়েছি। যেহেতু আম দিয়ে করছি, আম তো একটু মিষ্টি থাকে, ওই জন্য চিনিটা একটু কম করে। এটা আপনারা যে যেরকম মিষ্টি খাবেন বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। আর আমি আমটাকেও দিয়ে দিচ্ছি চিনির সাথে, দিয়ে আমি এবার মিক্সি করে নেব। আম আর চিনিটা যে আমি মিক্সিতে করে নিয়েছি, দেখুন কি সুন্দর বারিক হয়েছে। এবার আমি এটাকে ঢেলে নেব সুজির মধ্যে। যেহেতু আমি আম দিয়ে করছি সেহেতু আমি এসেন্স দেব না। এবার আমি সুজির সাথে আস্তে আস্তে মিশিয়ে নেব। এই দেখুন সুজির সাথে আমি আস্তে আস্তে মিশিয়ে নেব। এবার আমি তেলটাও মিক্সড করব। তেলটা ঢেলে দিলাম, তেলটা দিয়ে আমি সুজির সাথে মিক্সড করে নেব। এবার আমি দুধটা দিয়ে সুজির সাথে মেশাবো। দুধটা হচ্ছে নর্মাল টেম্পারেচারে নেবেন, বেশি গরম নেবেন না, বেশি ঠান্ডা নেওয়ার দরকার নেই। নর্মাল টেম্পারেচারে দুধ, সুজির পরিমাণ অনুযায়ী দুধটা দেবেন। দিয়ে এবার আমি দুধ দিয়ে মেশাবো। এবার আমি বেকিং পাউডারটা দেব। 1 চামচ আমি বেকিং পাউডার দিচ্ছি। 1 চামচ, যেহেতু আমি ডিম ছাড়া কেকটা বানাচ্ছি, নিরামিষ কেক, 1 চামচ বেকিং পাউডার দিলাম, আর হাফ চামচ আমি বেকিং পাউডার দিচ্ছি। দিয়ে এবার আমি ভালো করে আবার মিশিয়ে নেব। এবার আমি আবার আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নেব। বেকিং দিয়ে আমি মেশানো হয়ে গেছে। যেহেতু আমি সুজি দিয়ে কেকটাকে তৈরি করছি, আমি 15 মিনিট রেস্টে রেখে দেব। ঢাকাটা আমি তুলছি, 15 মিনিট আমি রেস্টে রেখেছি। দেখুন সুজিটা কি সুন্দর ফুলেছে। এবার আমি সুজিটা যেহেতু ফুলেছে সেহেতু একটু মোটা হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে আর 5 মিনিট একটু ফেটিয়ে নেব। এবার আমি যে বাটিতে কেকটা করব, আমি তেল লাগিয়ে নিচ্ছি। এইভাবে তেল লাগিয়ে নেবেন, পুরো বাটিতে ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। এবার আমি টিনের মধ্যে কেকটাকে ঢেলে নিচ্ছি। আমি কেকটা ওভেনে তৈরি করব, আপনারা কুকারেও তৈরি করতে পারবেন, বা চাটুর উপরে বালি বা নুন দিয়েও কেকটাকে আপনারা তৈরি করতে পারবেন। এইবার আমি একটু কাজু আর পেস্তা দেব। এবার আমি পেস্তাটা দিচ্ছি। এবার কেকটাকে আমি ওভেনে দেবো। আমি ওভেনটাকে 180 ডিগ্রি কনভেকশন করে আমি প্রিহিট করে নিয়েছি। আর কেকটাকে আমি 10 মিনিট বেক করব। হ্যাঁ, আমি এবার কেকটাকে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাটছি। কাটা হয়ে গেছে। এবার দেখুন আমি তুলছি। এই দেখুন কেকটা কি সুন্দর স্পঞ্জি হয়েছে। দেখুন কেকটা খুব সুন্দর স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখুন এইভাবে আপনারা আমার সুজি আম দিয়ে যে কেকটা বানিয়েছি আপনারা বাড়িতে বানাবেন। বানিয়ে খেয়ে যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে যে আইকন বেলটি আছে দাবিয়ে দেবেন। আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চটজলদি পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।